আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হ্যাপি টয় থেকে নতুন বাইকের ভিডিও। ইনশাল্লাহ আজকে যে বাইকটা দেখাবো অনেক বাবুরাই আমাদের মানে R1 বাইক খুবই পছন্দ করে। আর স্পেশালি আজকে যে দুইটা বাইক দেখাবো দুইটাই R1 বাইক, আর দুইটাতে আপনি কী ফ্যাসিলিটি আছে আমি বলবো। আর এই বাইকগুলো কিন্তু বাংলাদেশের 64টা জেলায় আমাদের থেকে কোরিয়ার করে নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর হলো এই বাইকগুলো কত বয়স থেকে আপনি ইউজ করতে পারবেন, কত কেজি পর্যন্ত নিতে পারবেন, সব এই বিস্তারিত আমি বলে দিব। আর অবশ্যই যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। কথা বাড়াবো না, আমি প্রথমেই যে বাইকটা দেখাতে চাচ্ছি এখানে মডেলটা লেখা আছে দেখেন R1, ঠিক আছে। আপনার R1 লেখাই আছে বাইকটার ভিতরে। আর এটা আপনার স্টার্ট দিলে আপনার রিয়েল গাড়ির যে শব্দটা সেটা দিবে। সামনে এলইডি লাইট আছে, দুইটা চাকাই কিন্তু আপনার লাইট জ্বলবে। এখানেও দেখেন লেখা আছে R1, ঠিক আছে। এটাতে আপনার লেখাই আছে R1। আর এই বাইকটাতে আপনার ইউজ করতে পারবেন 2 থেকে আপনার হলো 9 বছর পর্যন্ত। আর এই বাইকটা কিন্তু অরিজিনাল R1 বাইকে যেরকম থাকে হ্যান্ড স্টার্ট, আপনার হ্যান্ড স্টার্ট থাকে একদম রিয়েল। দেখেন হ্যান্ড স্টার্ট মানে হাতে পিক আপ দিলে আপনার চলবে, সামনে যাবে, আবার ব্যাগে দিলে আপনার ব্যাগে আসবে। মানে এক কথায় রুমের ভিতরে অল্প জায়গার ভিতরে বাইকটা চালাতে পারবে। আর এটা আপনার 60 কেজি পর্যন্ত লোড নিবে। আর এটাতে মিউজিক আছে, দেখেন এখানে অনেকগুলো মিউজিক অপশন দেওয়া আছে, নিজস্ব গান বাজনা শুনতে পারবেন। হর্ন আছে, প্লাস আপনার চাকাগুলোতে লাইটিং আছে। আর বাচ্চা চালানো শিখে গেলে কিন্তু আপনারা সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, 2 চাকা হিসাবে ইউজ করতে পারবেন। এই 4টা নাট খুলে গাড়িটা খুলে যাবে। আর এটার ভিতরে ব্যাটারি ব্যবহার করা হয়েছে আপনার 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার। এক চার্জে আপনার এটা চলবে হলো 3 ঘন্টা। আপনার 3.5 ঘন্টা লাগে এটা চার্জ হতে, আপনার 3 ঘন্টা চলবে। আর অনেক সুন্দর চাকায় লাইটিং আছে দেখেন, ঠিক আছে। আর এটার পিছনেও কিন্তু আপনার লেখা আছে R1, দেখেন পিছনেও কিন্তু আপনার নাম্বার প্লেটটা দেওয়া আছে R1। আর অবশ্যই যদি আপনারা যে বাইকটা পছন্দ হয় আপনার এই ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার কালার আছে 2টা, কেউ যদি কালারটা দেখতে চান ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, বা আপনারা ছবি চাইলে ছবিও দিয়ে দিতে পারবো আমরা। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা একদমই সীমিত, যে প্রাইসটা পাইকারি করে থাকি সেই প্রাইসটাই 14,500 টাকা। আপনি অন্য ইউটিউব চ্যানেলে দেখেন এই বাইকটাই কিন্তু আপনার 15 থেকে 15,500 টাকা আপনার কাছে চাবে, কিন্তু আমরা সবাই যে নিতে পারে তাদের জন্য এই প্রাইসটাই বলা হয়েছে 14,500 টাকা। আর এটার সাথে কিন্তু আপনারা একটা করে হেলমেট পাবেন, প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে হেলমেট পাবেন। আর 1 বছরের ব্যাটারি এবং মোটর গ্যারান্টি আছে, 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে আমাদের। তারপরে যে বাইকটা আপনাকে দেখাবো এটা স্পেশালি একবারে নতুন বাইক আমাদের, ঠিক আছে। আর এটার যে কালারটা করা হয়েছে এটা হলো ডোকো কালার, একদম রিয়েল গাড়ির যে কালারটা থাকে সেই কালার। আর এটার লুকটা দেখেন খুবই সুন্দর এক কথা বলতে চলে। আর এটা ইউজ করতে পারবেন 3 থেকে 15 বছর পর্যন্ত, ঠিক আছে। একদম মানে অরিজিনাল যে গাড়ির কালার থাকে সেই কালারটা। আর এটার আপনার সিটটা দেখেন একদম পেন্টিং, সিটটা লেদারের, কালারটা পেন্টিং কালার, ডোকো কালার যেটা বলা হয়। স্টার্ট দিবেন আপনার দেখেন এখানে স্টার্টে সামনে এলইডি লাইট 2টা জ্বলবে, 4টা এলইডি লাইট আছে এটার ভিতরে। আর আপনার চাকার ভিতরে দেখেন খুবই সুন্দর আপনার লাইটিং আছে, রাতের বেলা চালালে খুবই সুন্দর দেখা যাবে, এবং কি R1 লেখা থাকবে গাড়ির ভিতরে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার ইউজ করতে পারবেন 2 থেকে 15 বছর পর্যন্ত। আমার সামনে যে ভাইটা আছে এই ভাইটাও কিন্তু আপনার মোটামুটি 50 কেজির উপরে আছে। ভাই চালায় দেখাই তাহলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন, কারণ এটা কিন্তু আপনার 80 কেজি পর্যন্ত লোড নেবে। দেখেন ভাই কিন্তু চালায় দেখাচ্ছে। অনেকে কী করে চালাকি করে দেখা যায় পা নিচে রাখে, তারপরে আর একটা পা দিয়ে ঠেলা দিয়ে চালায় দেয়, কিন্তু দেখেন 2টা পাই কিন্তু ভাইয়ের উপরে আছে, আপনার গাড়িটা চালায় দেখাচ্ছে। আপনার মানে ইজিলি 70 থেকে 80 কেজি লোড নেবে। আর এটা কিন্তু 12 ভোল্ট ব্যাটারি। অবশ্যই কেনার আগে সিট খুলে চেক করে নেবেন যে 12 ভোল্ট আছে কি না, ঠিক আছে। এটা 12 ভোল্ট ব্যাটারির একটা গাড়ি। আর পিছনে মডেলটা লেখা আছে দেখেন এখানে আপনার হলো পিছনে যে মডেলটা দেওয়া আছে সেটা হলো আপনার QD 1900, ঠিক আছে। মডেলটা আমি আবারও আপনাকে ক্লিয়ার করে দেখাই, QD 1900 মডেল। পিছনে ব্যাকলাইট আছে খুবই সুন্দর। আর বাচ্চারা অনেক বাচ্চা দেখা যায় চালাতে পারে, তাদের জন্য সাপোর্ট চাকাটা দরকার পড়ে না, ঠিক আছে। সাপোর্ট চাকাটা দরকার পড়ে না, তারা প্রয়োজন না পড়লে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, কোনো সমস্যা নেই, 2 চাকা চালাতে পারবেন। আর চাকার উপরে দেখেন এখানে কিন্তু রাবার দেওয়া আছে, অনেকের বাসায় টাইস আছে, টাইসে জানি দাগ না পড়ে, আপনারা চাইলে আপনারা রাবারটা দেওয়া আছে, আপনার টাইসে দাগ আসবে না। আর ডোকো কালার একদম রিয়েল গাড়ির ডোকো কালার, R1 লেখা আছে দেখেন খুবই সুন্দর। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা অনলি আপনাদের কাছে একদম পাইকারি যে রেটটা তার থেকে সামান্য কিছু বেশি নেওয়া হয়, কারণ সবাই তো পাইকারি নেয় না, হয়তো 1 পিস 2 পিস যারা নেন তাদের জন্য এটা প্রাইসটা নিচ্ছি আমরা অনলি আপনাদের কাছে 18,500 টাকা। আমাদের অন্য চ্যানেলে এই ভিডিওগুলো দেখেন আমরা এটার প্রাইস 19,500 টাকা, কিন্তু এটা হ্যাপি টয় নিজস্ব চ্যানেল দেখে এটাতে সবসময় ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস বলি।
আর তারপরও যারা আপনারা পছন্দ করবেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বাইকটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।